Hello children, good morning. How are you all of you? I hope you are all fine. Now let us start our English 2 class. So today everybody open page 50. Okay? So in our last classes we have started this chapter Idga. What is the meaning of Idga? I told you. Where Muslims used to do prayers. Okay? So in our last class we have saw that if a little boy called Hamid, whose parents had died, he lives with his granny Amina in a village, and there on the festival of Eid, Hamid along with his friends in village and elders, he went to the town to visit Idga for prayers, and also they went to a fair that was held nearby. And there his friends had bought many things, toys, they ate sweets, everything. But Hamid can't buy anything because he had small amount of money with him. So he thought what to buy with that small amount of money. How much money Hamid had? Can you remember? Yes, 3 pies. So Hamid thought that he should buy something that will help his granny. As he was walking in the fair, he come near a stall where he saw there some tongs are there, and he thought if he buys these tongs for granny, it will help his granny to hold that iron plate on which she used to make chapatis for Hamid. Now what happened, let us see. Everybody put your date here. Put today's date. If he were to buy her a pair of tongs, she would be pleased. Toys are a useless waste of money. You only have fun with them for a short time. So Hamid ne socha ki agar main granny ke liye ye tongs khareedunga तो ग्रैनी बहुत खुश हो जाएंगी, क्योंकि हमीद के लिए ये खिलौना बस पैसों की बर्बादी है, क्योंकि ये खिलौना हम लोगों को कुछ थोड़े देर के लिए आनंद देता है, फिर अगर वो टूट जाए तो बस सब कुछ ख़त्म. हमीद्स फ्रेंड्स हैव गॉन अहेड, दे आर at a stall drinking sharbat. How selfish! They bought so many sweets but did not share any. तो हामिद का वो जो दोस्त है, दोस्त लोग हैं, वो जो बॉयज जिसके साथ वो आए हैं फेयर में, वो बस आगे आगे चलने लगा, और अब वो लोग एक शरबत की दुकान में खड़े थे और शरबत पी रहे थे, और हामिद को देख के लगा कि ये लोग कितने सेल्फिश हैं, इन्होंने कितने सारे स्वीट्स खरीदे, कितने खाने के चीज़ खरीदे, पर अब वो शरबत पी रहे हैं, पर हमीद को किसी ने पूछा ही नहीं और किसी ने उसके साथ शेयर भी नहीं किया. तो हमीद भावलो जे आमी जो दी ग्रैनी जो नो ए टोंग्स टा किनी, टोंग्स बा चिमटा जेटा इटा आमी किनी, ताले ग्रैनी खूब खुशी हबे, कारण तार मने हलो जे खेलना केना পয়সা নষ্ট করা, কারণ খেলনা আমাদের কিছুক্ষণের জন্য আনন্দ দেয়, তারপর আমরা সেগুলো ভুলে যাই, বা সেগুলো যদি ভেঙে যায় তাহলে আমরা সেগুলো নিয়ে খেলতে পারি না. হামিদের বন্ধুরা অনেকটা দূরে এগিয়ে গেছে, তারা এখন একটা শরবতের দোকানে দাঁড়িয়ে শরবত খাচ্ছে, কিন্তু কেউ হামিদকে একটুও জিজ্ঞেস করছে না বা তার সাথে কিছু শেয়ারও করছে না. তারা খুব স্বার্থপর, খুব সেলফিশ, তারা এত কিছু কিনলো খেলো কিন্তু হামিদের সাথে কেউ কিছু শেয়ার করলো না.
Hamid thinks how happy Granny would be if she had a pair of tongs. She will shower him with a 1,000 blessings. She will show it off to the neighbors and they will say, Hamid is so nice. তা হামিদ তখন চিন্তা করছে যে আমি যখন গ্র্যানিকে দিয়ে গ্র্যানির কাছে গিয়ে টংসগুলো তাকে দেবো তখন গ্র্যানি খুব খুশি হবে আর আমাকে খুব ভালোবাসবে আর অনেক আশীর্বাদ করবে এবং গ্র্যানি এগুলো আমার আমাদের পাশে যারা প্রতিবেশী বা নেবার্স যারা আছে তাদেরকে গিয়ে দেখাবে এবং তারা সবাই বলবে যে হামিদ খুব ভালো ছেলে তো হামিদ সোচনে লাগা কি জব ও গ্র্যানি কো ইয়ে টংস দেগি তো গ্র্যানি কিতনা খুশ হোগি আর উসে বহুত প্যার করেগি আর উসে আশীর্বাদ ভি করেগি আর গ্র্যানি ও নেবার্স কো দিখায়েঙ্গি আর ও ও লোক হামিদ কো ক্যা বোলেঙ্গে কি হামিদ বহুত আচ্ছা লড়কা হ্যায় হামিদ বাইজ এ প্যার অফ টংস ফর 3 পাইস হি ক্যারিজ ইট অন ইট শোল্ডার্স অ্যাজ ইফ ইট ওয়্যারে গান অ্যান্ড স্ট্রাটস আপ প্রাউডলি টু শো ইজ ফ্রেন্ডস তখন গ্র্যানি সেই 3 পয়সা দিয়ে টংসটা কিনল এবং সে তার ঘাড়ের ওপরে সে টংসগুলোকে রেখে এমনভাবে স্ট্রাটস মানে কি খুব গর্বের সাথে মাথা উঁচু করে গর্বের সাথে হেঁটে আসা প্রাউডলি ওয়াক ইন এ প্রাউড ওয়ে ওগুলো তার ঘাড়ের ওপরে নিয়ে এমন করে হেঁটে তার বন্ধুদের দেখাতে আসলো ঠিক যেন মনে হলো তাই সে ঘাড়ে একটা বন্দুক নিয়ে তার বন্ধুদেরকে দেখাতে আসছে তো হামিদ নে ও 3 পয়সে ও টংস খরিদে আর ও এসে সর উঠা কে একদম গর্ব সে সাথ চলনে লগা কি জেসে লগ রহা হ্যায় কি ও আপনে কন্ধে পে বন্দুক লেকে उसके दोस्तों को दिखाने के लिए चल पड़ा मोहसिन लाफ्स आर यू क्रेजी व्हाट विल यू डू विद देम हामिद फ्लिंग्स द टोंग्स ऑन द ग्राउंड एंड रिप्लाइज ट्राई डूइंग दैट विद योर वाटर कैरियर इट विल ब्रेक तो मोहसिन हंसने लगा उसने बोला तुम पागल हो इसे लेके तुम क्या करोगे हामिद ने फ्लिंग्स मीन्स जोर से फेंकना धरती पे जोर से फेंकना तो हामिद ने वो टोंग्स को लेके एकदम जोर से धरती पे फेंका और बोला कि तुम ऐसे अपने खिलौने को ऐसे फेंको तो फेंक के दिखाओ तो वो एकदम टूट जाएगा तो हामिद हेसे सॉरी मोहसिन हंसलो एवं ताके बोलो तुम्हें कि पागल हो गेछो एगुलो दिए तुम्हें कि करबे तखन हामिद जोरे তার টংস দুটোকে মাটির ওপরে ফেলে তার বন্ধুকে বলল যে আমি যেরকম করলাম ওরম করে তুমি তোমার খেলনাটা দেখাও তো দেখো এগুলো একদম এক্ষুনি ভেঙে যাবে মাহমুদ সেস আর দে টয় ওয়াই নট রিটর্টস হামিদ মাহমুদ নে বলে ইয়ে ক্যা খিলোনা হ্যায় তো হামিদ নে পলটকে রিটর্টস মিন্স পলটকে জবাব দেনা তো পলটকে জবাব দিয়া কিউ নেই অ্যাক্রস মাই শোল্ডার্স অ্যান্ড দেয়ার এ গান मैं इसे कंधे पे रखूँ तो ये बंदूक लगता है क्लैंग देम टुगेदर एंड देयर सिंबल्स क्लैंग्स मीन जॉइन सिंबल्स मीन्स एक तरह की म्यूजिकल इंस्ट्रूमेंट जो झन झन आवाज़ करता है ऐसे तो तुम इसे ऐसे करो तो एक म्यूजिकल इंस्ट्रूमेंट लगता है वन स्मैक एंड दे विल रिड्यूस ऑल योर टॉयज टू डस्ट मैं अगर इसे तुम्हारे टॉयज के टॉयज पर इसे एक घुसा मारूं तो वो तुम्हारा इसे लेके एक घुसा मारूं तो तुम्हारा वो जो खिलौना है सब मिट्टी में मिल जाएगा एंड ट्राई देम एज दे मे योर टॉयज वुड नॉट बेंड हेयर और हेयर ऑन द हेड ऑफ माई टोंग्स आर लाइक ए ब्रेव टाइगर तुम अगर तुम्हारे खिलौनों के साथ ऐसे करोगे तो ये मेरे ये टोंग्स को एक चूल एक चूल भी बांका नहीं कर सकता ये मेरे टोंग्स एकदम एक ब्रेव टाइगर की तरह है तो महमूद बोल लो एगुलो की खेलना
তখন হামিদ তাকে পাল্টা উত্তর দিল, রিটর্স মানে পাল্টা উত্তর দেওয়া। বললো কেন না, এগুলো যদি আমি ঘাড়ের ওপরে রাখি তাহলে এগুলো বন্দুক, জমি যদি আমি এগুলো হাতে করে বাজাই তাহলে এটা একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, সিম্বলস মানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস। আমি যদি এগুলো দিয়ে তোমাদের খেলনার ওপরে বাড়ি মারি তাহলে এগুলি এক্ষুনি তোমাদের খেলনাগুলো সব ধুলোয় মিশে যাবে, কিন্তু তোমরা তোমাদের খেলনা দিয়ে আমার এই টংসটাকে কিছু করতে পারবে না, ওর একটা চুলও নড়াতে পারবে না। আমার টংসটা হচ্ছে একটা সাহসী বাঘের মতো। নাও দে অল ওয়ান্ট টংস বাট নো ওয়ান হ্যাজ এনি মানি লেফট অ্যান্ড এভরি ওয়ান ইজ ইন এ হারি টু গেট দেম। তো হামিদের এইসব কথা শুনে তার বন্ধুরা এখন সবাই টংস কিনবে কিন্তু তাদের কাছে আর একটাও পয়সা নেই এবং তাদের বাড়ি ফেরার তাড়া আছে। তো হামিদকে হামিদ কা বো টংস দেখকে উসকে বাদ শুনকে বো দোস্ত হামিদকে দোস্ত নে দোস্ত কো সব ইয়ে টংস চাইয়ে পর উনকে পাস কুছ পয়সে ভি নেই হ্যায় আর উন লোগো কো ঘর ঘর লটনে কি জলদি থি। দ্য বয়েজ আর এনগেজড ইন হট আর্গুমেন্ট উইথ হামিদ, এভরি আর্গুমেন্ট দে কাম আপ উইথ ইজ নকড ব্যাক, দ্য টংস আর দ্য চ্যাম্পিয়ন্স অফ ইন্ডিয়া। তখন ছেলেরা হামিদের সাথে এই টংস নিয়ে খুব আর তাদের খেলনা নিয়ে এই দুটো জিনিস নিয়ে তারা ভীষণ তর্কাতর্কি আরম্ভ করলো, কিন্তু তারা যতই তর্ক করে তারা হামিদ তাদেরকে ঠিক আবার উত্তর দিয়ে দেয়। তার এই টংসগুলো তার এই চিমটাগুলো একদম চ্যাম্পিয়ন্স অফ ইন্ডিয়া, তারা হচ্ছে চ্যাম্পিয়ন। তো ইয়ে বয়েজ ও দোস্ত লোক হামিদকে সাথ বহুত আর্গুমেন্ট করনে লাগা এই টংস কো লেকে আর উন লোককে খিলোনে লেকে, পর জব সব আর্গুমেন্ট কা জবাব হামিদকে পাস থা কিউকি হামিদ কা ও টংস একদম চ্যাম্পিয়ন হ্যায়। মহসিন শাউটস ইয়োর টংস ফেস উইল বার্ন ইন দ্য ফায়ার এভরি ডে, হি অ্যাসিওরড দ্যাট দিস উইল লিভ হামিদ স্পিচলেস। তখন মহসিন চিৎকার করে বলল তোমার এই টংসগুলো প্রতিদিন আগুনে ওর মুখগুলো একদম পুড়ে যাবে। আর এটা বলে সে ভাবলো যে হামিদ আর তাকে কোনো কথা বলতে পারবে না, হামিদ চুপ করে যাবে। তো মহসিন নে চিল্লাকে বলা তোমার এই যে টংস হ্যাঁ না উসকা মুহ হর দিন জল যায়গা আগ মে। আর ইয়ে বলকে মহসিন সোচনে লাগা কি হামিদ একদম চুপসা হো যায়গা, উসকে উসকে পাস বলনে কে লিয়ে কুছ বাত নেই বচেগি। বাট হামিদ রিটর্টস মিস্টার ওনলি দ্য ব্রেভ ক্যান জাম্প ইন টু এ ফায়ার, ইয়োর পুলিশম্যান অ্যান্ড ওয়াটার ক্যারিয়ার উইল রান অ্যাবে ফ্রাইটেন, ওনলি দিস চ্যাম্পিয়ন ইজ ব্রেভ এনাফ। তো হামিদকে পাস তো জবাব থা, ও পলটকে জবাব দিয়া দেখো মিস্টার জো লোক ব্রেভ হতে হ্যায় ওই আগ মে কুদ সকতে হ্যায়, তোমারা ও পুলিশম্যান ওর ওয়াটার ক্যারিয়ার ইয়ে নেই কর সকতা, ও ডরকে ভাগ যায়গা, মেরা ইয়ে চ্যাম্পিয়ন ইয়ে কর সকতে কিউকি মেরা ইয়ে চ্যাম্পিয়ন বহুত ব্রেভ হ্যায়। তো হামিদের কাছে তো উত্তর ছিল, সে তখন পাল্টা উত্তর দিল দেখো মিস্টার যারা সাহসী হয় তারাই কিন্তু আগুনে ঝাঁপ দিতে পারে, তোমাদের ওই খেলনাগুলো পুলিশম্যান বা ওয়াটার ক্যারিয়ার কিন্তু এটা করতে পারবে না, তারা ভয় পেয়ে পালিয়ে যাবে, শুধু আমার এই চ্যাম্পিয়নই করতে পারবে কারণ আমার চ্যাম্পিয়ন হচ্ছে খুব সাহসী। তো সো আপ টু দিস উই উইল টুডে রিড, ওকে। ওয়ান থিং আই ফরগট টু টেল ইউ, ইউ অলওয়েজ অল অফ ইউ প্লিজ আন্ডারলাইন দিস ওয়ার্ড স্ট্রাটস STRUTS স্ট্রাটস। নাও উই উইল রিড অ্যান্ড এভরিবডি রিড উইথ মি লাউডলি, ইফ হি ওয়্যার টু বাই হার এ পেয়ার অফ টংস শি উড বি প্লিজ, টয়েজ আর এ ইউজলেস ওয়েস্ট অফ মানি, ইউ অনলি হ্যাভ ফান উইথ দেম ফর এ শর্ট টাইম। হামিদস ফ্রেন্ডস হ্যাভ গন অ্যাহেড, দে আর অ্যাট এ স্টল ড্রিঙ্কিং শরবত, হাউ সেলফিশ, দে বট সো মেনি সুইটস বাট ডিড নট শেয়ার এনি। হামিদ থিঙ্কস হাউ হ্যাপি গ্র্যানি উড বি ইফ শি হ্যাড এ পেয়ার অফ টংস, শি উইল শাওয়ার হিম উইথ এ থাউজেন্ড ব্লেসিংস, শি উইল শো ইট অফ টু দ্য নেইবার্স অ্যান্ড দে উইল সে হামিদ ইজ সো নাইস, হামিদ বাইজ এ পেয়ার অফ টংস ফর থ্রি পাইস, হি ক্যারিজ ইট অন his shoulders as if it were a
gun and struts up proudly to show his friends. Mohsin laughs. Are you crazy? What will you do with them? Hamid flings the tongs on the ground and replies, try doing that with your water carrier. It will break. Mahmud says, Are they a toy? Why not? Retorts Hamid. Across my shoulders and they are a gun. Clang them together and they are symbols. One smack and they will reduce all your toys to dust. And try as they may, your toys could not bend a hair on the head of my tongs. My tongs are like brave tiger. Now they all want tongs, but no one has any money left and everyone is in a hurry to get home. The boys are engaged in hot argument with Hamid. Every argument they come up with is knocked back. The tongs are the champions of India. Mohsin shouts, your tongs face will burn in the fire every day. He is sure that this will leave Hamid speechless, but Hamid retorts, mister, only the brave can jump into a fire. Your policeman and water carrier will run away frightened. Only this champion is brave enough. So children, you read the chapter and also this underlined word. Okay, and always stay happy. Thank you. Bye-bye.